সাহায্য সহযোগিতা এখন আর দেখেন না বাচ্চা কাচ্চা নিয়ে কি সমস্যা। বগুড়ার সারিয়াকান্দি উপজেলার রহদহ ইউনিয়নের শেখপাড়ার ৩৫০ পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ঘরবাড়ি, রাস্তাঘাট আর শিক্ষা প্রতিষ্ঠান এখন পানির নিচে নিমজ্জিত। হঠাৎ পানি বৃদ্ধি পাওয়ায় পানিবন্দী হয়ে পড়েছে এই এলাকার কয়েক হাজার মানুষ। শেখপাড়া ছাড়াও গোটা সারিয়াকান্দি উপজেলার প্রায় ৫০,০০০-এর বেশি মানুষ পানিবন্দী হয়ে মানবেতর জীবন পার করছে। ছেলেমেয়েরা স্কুলে যেতে পারে না, ১ নাম্বার। ২ নাম্বার গরু বরকে নিয়ে কষ্ট, তারপর কামাই রোজগার তো থাকেই না, খাওয়ারও খুব কষ্ট হয়ে যায়। টিউবওয়েল তো নাই, টিউবে গেছে গা। ওই পানি নিয়ে আসি, গরমে খাওয়া যায়। একদিন নিয়ে আসি, ৩-৪ দিন খাই। দুর্গত পরিবারগুলোর কেউ এখনও কোনো সাহায্য পাননি, ফলে অনেকটা আক্ষেপ এই এলাকার মানুষের। তাদের অনুরোধ, কেউ সহযোগিতা করতে চাইলে বাড়িতে গিয়ে যেন তাদের কাছে সরাসরি দেয়া হয়। অন্য কোনো মাধ্যমে ত্রাণ দিলে সেটি আর তাদের কাছে পৌঁছে না বলেও অভিযোগ করেন বন্যার্তরা। আমরা চন্দনবাসের মানুষ, যমুনা নদীর ধারত থাকি এবং আমাদের প্রচুর কষ্ট, অনেক দুঃখ। আর যে সকল জিনিসপত্র আপনাদের যদি দোয়ার শখ থাকে, তাহলে আপনারা দয়া করিয়া বাড়ি বাড়ি আসে জিনিসগুলো পৌঁছে দিয়ে যায়েন। তাছাড়া অনেক মানুষের কাছে যদি আপনারা দেন, তাহলে সেই জিনিসগুলো আমাদের পাওয়া সম্ভব না, কারণ তারাই ভক্ষণ করবে। আমরা খাওয়ার কষ্ট করেছি, পানির কষ্ট করেছি, মনে করেন আমাদের আবাদ বসত যা কিছু আছে সব শেষ হয়ে গেছে। যমুনার পানি বিপদসীমার ২২ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। উজানের ঢলে হঠাৎ পানি বৃদ্ধি পাওয়ায় তলিয়ে গেছে নলকূপগুলোও। তাই সংকট দেখা দিয়েছে নিরাপদ খাবার পানির। এদিকে পানিবন্দী হয়ে পড়ায় স্কুলে যেতে পারছে না শিক্ষার্থীরা, ফলে বিঘ্নিত হচ্ছে শিক্ষা কার্যক্রম। আমাদের স্কুলের যাওয়ার সমস্যা, স্কুলে যাওয়ার পাইনি কিছু না, পানি এসে বন্যা দিয়ে ভরে গেছে, কারেন্ট যায়, সমান পানি, পড়াশোনার সমস্যা হয়ে যায়। স্কুলেতে সমস্যা, স্কুলেতে যাওয়ার পাই না, পানি বন্দিত। আমরা অনেক দিন স্কুলে যাওয়ার পাই না, নৌকা নাই, কিছু নাই, এই পানি তো আমরা যেতে পারি না। বছরের একটি দীর্ঘ সময় যমুনার পানি ডুবিয়ে রাখে এই উপজেলার লক্ষাধিক মানুষকে। তাই দীর্ঘমেয়াদী পরিকল্পনায় টেকসই বাঁধ নির্মাণের দাবি রহদহ ইউনিয়নের শেখপাড়ার বন্যার্তদের। A to Z নিউজ ডেস্ক।